তোমরা সবাই कैसे हो? হ্যালো ওই হাতে খবর আছে তুই কি মিক্সার ভাষা শিখে যাচ্ছিস নাকি? আরে বোন তুই বুঝিস না ইংল্যান্ড থেকে চলে আসলাম আর তুই এরকম করে বলতেছিস। খবর বেশ নতুন নতুন কি সুন্দর ইংলিশ কেন ভালো মানে অত থেকে আসে আমাকে আও মারিস না। Bros dislike it. এটা বিস্তার কি কইছ রে দিগলি তুই জামা পরা থাকে দিদিটা ফোন করছে কিনেটা ইংল্যান্ডে থাকে বাড়ি যাচ্ছে 15 দিন আর বাড়ি মোবাইলে দেখি আসবে যে ইংলিশ কয় আমরা তো ইংলিশ বুঝি না কি তো কমো নিজেই জানি না। বসে আছে। হ্যালো বন্ধু হাই তোমরা সবাই कैसे हो? হ্যালো ওই হাতে ए बहन जी तुम ऐसे कैसे करते हो? हाँ उठो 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 তুই না বল হ্যালো ওই দিন তো হ্যালো अरे बोलो तुम्हें क्या ना बोझो ना हेलो मैंने एरकम हेलो ना हेलो एरकम हेलो উঠা রুখি কাই রে अरे बोलो হাওয়া হাওয়া খান করবে হাওয়া ঘরে আছে বাড়িতে আছে अरे तुम सब कैसे हो? ঠিক আছে উঠা রুখাই বুঝিস না না মানে তুই কেমন আছিস আমি ভালো আছো তুই বাংলা সঙ্গে খবর আছে তুই কি মিক্সার ভাষা শিখে যাচ্ছিস নাকি? আরে বোন তুই বুঝিস না ইংল্যান্ড থেকে চলে আসলাম আর তুই এরকম করে বলতেছিস। খবর বেশ নতুন নতুন কি সুন্দর ইংলিশ কেন ভালো মানে অত থেকে আসে আমাকে আও মারিস না। Bros dislike it. এটা বিস্তার কি কইছ রে দিগলি তুই জামা পরা থাকে কই ইংলিশ থেকে এলে কি ভাষা শিখে যাচ্ছ ওলে ইও নাটক করে যাচ্ছ। सिस्टर तुम सब क्या स्प्रिंग करता है? কি খবর আছে স্প্রিং স্প্রিং তো মোর না স্প্রিং হচ্ছে সামাজিক কৃষ্ণার উদয় ছিল তা বোধহয় ভাঙি টেনে গেছে নাকি তুই কি এর সাথে স্প্রিং খেলাবো নাকি বুড়ে বয়সে কি তুই এগুলো কি কইস Like it your language. রিপ ল্যাঙ্গুয়েজ ওটা আর কি গায় রে কি খবর লাগছে ইয়ে ফি আসলে কি বাইরে বলে তোরা নষ্ট করবি আর বেঞ্জি কুল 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 পাজলা সেই কুল সেই সরস্বতীতে মাঘ মাসেতে শেষ হবে এটা তো শ্রাবণ মাস কোন করতে পারবো Understand you understand? স্কুলের উপরে কোড়া ভাই বাটার বিস্কুট তো ঘর তাও আর দেখ খাওয়াটা খায়া শেষ করছে নাকি আমি বাটার বিস্কুট গাবু চইটা বাটার বিস্কুট খাবি না নমস্কা My God. গড তুই তার মানে তুই আমার বাড়ি সাড়ে কমরে গচ্চর করে যাচ্ছিস থাকিস তো থাকিস তুই 2 মাস ইংল্যান্ডে থাকিয়ে তুই বাংলা কথা ভুলে গেলি থাকলু ওই কিনা পান্তা ভাত খালু এটি করে থাকলু ওই সাইলা বাড়ি 2 মাস তোর ইংল্যান্ড যায় তুই হিন্দি কথা বাংলা কথা ভুলে যাস না মানে নাটক মারা জানাস না না আছিস আমার বাড়ি চোর করি চল তো যাই কি না ওই ভাগে শিক্ষাটা দেই দুই এতদিন বাংলা কথা কয়ে 2 মাস বাইরে যায় সব কিছু ভুলে গেল নাকি ইলি নাটক মারা নাকি আমার বাড়ি করলে না কমরে বোট চোর করে চোরে করে রাখতে চল তো চল ঠিক আছে একটা শিক্ষা দেওয়াই চল চল বাড়ি যাও আরে মুই হলে ইংল্যান্ডে থেকে আছো 2 মাস থাকিয়া তো মুই হলে ইংলিশ ভদ্র তারপরে তা ভুলে গেলাম 2 মাস থাকিয়েছি ইংল্যান্ডে আমরা যদি ইংলিশ না মান তাহলে মানুষ তোমার গাইয়ে করবে তবে কোনটা একটা গাইয়ে বুঝ আসি মানে ইংলিশ মারা লাগবে না আর তো আমার হাতে টানি বাইরে থেকে বাইরে তুই তো আমার কাছে আমার এই সামনে কমরে বচ্চর করে আছিস তার মানে তুই চোর তো বাড়ি থেকে বের করে দেবো তো তুই এতক্ষণ নাটক মারালো কিছু তো ও মাই গড মানে তুই জানিস ভগবান তুই কি ভাবছিস তোর বেটি তুই কমরে গোট চোর করে নিয়ে যান মুই ইংল্যান্ডে থেকে এত টাকা পয়সা নিয়ে যাচ্ছ তোর বেটি কমরে গোট চোর করে নিয়ে যাওয়ার জন্য তোরা তো করতে পারিস তোর যা ভাবছিস